এটা আবার ঘুমায় আমার কাছে। এটা আমার কাছে এটা লরি। এটা হচ্ছে সাফওয়ান তানিম ভাইয়ের লরি। তো খুব দুষ্ট লরি, অনেক দুষ্টামি করতেছে। আজকে আমি সাফওয়ান তানিম ভাইয়ের বাসায় প্রথম, তো সেই জন্য আমি আসছি আসার পর থেকে শুরু করে দিচ্ছি। দেখেন আপনারা কীরকম করতেছে। এই কেমন দিচ্ছি না, এই বাবা তুই কেমন দিচ্ছি না। আশা করছি সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে চলে এসেছি সাফওয়ান তানিম ভাইয়ের বাসায়। তো ভাইয়ের পাখিশালায় কী কী ধরনের পাখি রয়েছে সেই সম্পর্কে আপনাদের দেখাবো, আর ভাইয়ের থেকে কিছু লাভবান আমি সংগ্রহ করবো। ভাইয়ের কাছে রয়েছে ট্যাম লরি, সাথে রয়েছে ট্যাম সানকুরুর পাখি আর কি। তো আমরা এখন ভাইয়ের পাখিগুলো দেখবো, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই এই আপনার কাছে যখন এই পাখিগুলো দেখতেছি বর্তমানে, যে অনেকগুলো পাখি একসাথে রাখছেন, তো এই পাখিগুলো কি? এগুলো হচ্ছে রেড হেড অপালাইন বাচ্চা। এগুলো হচ্ছে রেড হেড অপালাইন বাচ্চা বাচ্চা কালেকশন করছেন। তো মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে তো নাকি ভাই? হ্যাঁ। আর নিচের আরেকটা কেজি আছে, তো এখানে কি আছে? নর্মাল বাজিক আর কি, নর্মাল বাজিগার ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার। আচ্ছা, খুব সুন্দর কালার। আর এখানেও রয়েছে নর্মাল বাজিগার। এগুলো হচ্ছে কি পাখি ভাই? এগুলো হচ্ছে পকেটেল, হচ্ছে রেস্টে আছে বর্তমানে দেখতে না ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর পাখিগুলা এখানে। আর ঠিক তার নিচে রয়েছে আরেকটা ডাবা পাখি না ভাই? হ্যাঁ, এটা রানিং পেয়ার। রানিং পেয়ার। ইনশাআল্লাহ নেস্টিং করছে কিছুদিনের মধ্যে তিনি আসবে। আর এখানে দেখতে পাচ্ছি একবার আর কি জাতির কেরাস লুটিনো আর কি, লুটিনো পেয়ার। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। নিউ অ্যাডাল্ট, এখনো ডিমে আসে নাই। আর এখানে ভাই কিছু রানিং মানে বাচ্চা ডায়মন্ড আবার কি নতুন কালেকশন করে আছে, সিলভারও আছে। তো মাশাআল্লাহ এখানে কি প্রিন্স প্রজাতির পাখি অনেকগুলো দেখতে পাচ্ছি। সেগুলো ভাই রানিং পেয়ার নাকি ভাই? রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তার পাশের দিকে চলে যাবো। তো এখানে দেখতেছি যে অনেকগুলো রেস্টে আছে। হচ্ছে মেল। তো মাশাআল্লাহ দেখেন ওই মানে বিয়ের মেলগুলোর কালারটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে আসছে মাশাআল্লাহ। আর এই লুটিনোগুলো কি ভাই? লুটিনগুলো রেস্টে আছে। লুটিনোগুলো দেখতে আছে তার পাশে আর কি। এখন বর্তমানে হাই রেঞ্জে চলতেছে আর কি জেপি। তো মোটামুটি ফলোয়ারটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ। এখানে অনেকগুলো একসাথে আছে, তো এইগুলো রেস্টে আছে। রেস্টে আছে। বাইরে বর্তমানে সব পাখি রেস্টে আছে মোটামুটি। এখানে আরেকটা বাচ্চা আছে। বাচ্চা, এখানে এক পেয়ার আছে বাজিকার, এখানে বাচ্চা আছে কিছু। আমরা দেখি বাচ্চাগুলো। বাচ্চা আছে কিছু। বাচ্চা আছে, বাচ্চা এখন দিচ্ছে আর কি দুইটা। হ্যাঁ। আমরা তার পাশের কেজে চলে যাচ্ছি। এই কেজে রয়েছে আর কিছু সংখ্যক বাজিকার পাখি, বাজিকার পাখি রয়েছে। আর এখানে আমরা একটা প্রিন্স। তো এখানে রয়েছে কিছু প্রকার প্রিন্স আর কি। তো এগুলো সব রানিং পেয়ার, পাইড আর কি, সব মিক্স করা একসাথে। এখানেও রয়েছে আরও কিছু। তো বাইরে এখানে আর কি নিজের ঘরের বাচ্চা রয়েছে। তো ভাই এই বাচ্চাগুলো রাখছে যে আর কি ইয়ে করার জন্য, পরবর্তীতে যাতে জোড়া বা পেয়ার করতে পারে সেই জন্য আর কি রাখছে। মাশাআল্লাহ কালার, তারপরে ওদের হেলদি সব কিছু সুন্দর তারপরে দেখে। আর ঠিক তার নিচে রয়েছে আরেক জোড়া পিস রুজি লাভবার্ড। ভাই এটা কি রানিং পেয়ার ভাই? না, এটাও নিউ অ্যাডাল্ট নতুন জোড়া করছে পেয়ার। আর ঠিক তার পাশে রয়েছে বার্জিকার পাখি। তো আর এখানে রয়েছে আরেকবার লুটিনো রানিং পেয়ার আর কি, দিনে আছে বর্তমানে। আমরা দেখবো মোটামুটি পরিবারে একটি এই পাখির খাবার আর কি, ছোটোখাটো পাখির খাবার ভাই মূলত সব থেকে পালন করে আর কি। এখানে রয়েছে ভাই নর্মাল আর কি বেঙ্গলি আর কি, নর্মাল বেঙ্গলি। তো বক্সে আছে বর্তমানে ভাই, এটা ছোটো একটা কলোনি আকারে পালন করতেছে। তো এখানে রয়েছে কিছু প্রকার জেব্রা প্রিন্স। তো দেখেন আপনারা প্রতিটি প্রিন্সই মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো হচ্ছে মেল, এখানে মেল বেশি সংখ্যক রয়েছে ভাই, মনে হয় ফিমেলগুলো অন্যটা আছে এভারেজে মিক্স করে রাখছে আর কি। এখানে জেপি পেয়ার আছে, আর এখানেও জেপি আছে। আর এখানে দেখেন ভাই সাফওয়ান তানিম ভাইয়ের একটা আর কি যে পাখিটা আর কি ট্যাম করা, ও কথা বলতে পারে, খুব দুষ্টামি করতেছে। দেখেন আপনারা জেপি পেয়ারটা এখানে। আছে আর এখানে রয়েছে রেড হেড অপালাইন আর কি ভাইয়ের। এটা হচ্ছে মাস্টার পেয়ার মাশাআল্লাহ, এটা ডিমে আছে বর্তমানে। আপনারা
দেখতে পাচ্ছেন যে 4টা ডিম আছে, মাশাআল্লাহ খুব সুন্দর আর কি। আপনারা দেখেন পেয়ারটা দেখেন ভাই, পেয়ারটা দেখলে আপনার সত্যি মাথা নষ্ট হয়ে যাবে, যে কেউ দেখলে অবশ্যই পছন্দ হয়ে যাবে ভাই। এই পেয়ারটা জঙ্গলের থেকে কালেকশন করা, তো রিসেন্টলি ডিম দিছে ও আলহামদুলিল্লাহ। 4টা ডিমের মধ্যে 4টাতেই বাচ্চা আছে, বীজ আসছে। তো আমি যেই পাখিগুলো নিব শাহমান তানিম ভাই থেকে, এই পাখিগুলো হচ্ছে আমি নিব আমার নিজের জন্য, পিস পাখি আর কি। তো মাশাআল্লাহ পাখিগুলো সুন্দর আছে, সবগুলো পাখি খুব সুন্দর। তো দেখেন আপনারা মাশাআল্লাহ খুব। আচ্ছা ভাই এটার নাম হচ্ছে কি ভাই? এটা হচ্ছে টাইসন। এটা হচ্ছে টাইসন। টাইসন। আর জেমিকোটা দেখেন, ও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আর কি ভাই, এতটা ভাবে রাখছে দেখেন আপনারা, দারুণ। আচ্ছা আপনারা দেখেন আর কি ভাইয়ের সাথে দুষ্টামি করতেছে ভাইয়ের কুকুরগুলা। ভাই এগুলা কোন জাতের কুকুর? এগুলা জাপানি শর্ট পিস। জাপানি শর্ট পিস আর কি। আপনি মূলত এখন ব্রিডিং করানোর জন্য নাকি মেল আনছেন নাকি ফিমেল আনছেন ভাই? না, মেল আগের, ফিমেলটা পরে। ও আপনার আগের কোনটা ছিল? এটা হচ্ছে আগেরটা। ওর নাম জেমি। ভাইয়ের অনেকগুলা ছবি আছে ওর সাথে, খুব দুষ্ট আর কি। আর নতুন এটা আনছে, এটা হচ্ছে টাইসন। আর হচ্ছে জেমি। দেখেন আপনারা কি করতেছে ভাইয়ের সাথে। মানে মূলত ভাই এগুলো শখের বিষয় আনছেন নাকি ভাই? শখের কারণে ভাই। তো হচ্ছে আর কি এই জেমি আমার কাছে মনে হয় 5 বছর উপরে। জেমি? হ্যাঁ জেমি। আর ও আসছে 3 মাস হচ্ছে। ও 3 মাস হচ্ছে? 3-4 মাস হইব না? 3-4 মাস। আর জেমি হচ্ছে, জেমির সাইজটা একটু ছোট দেখা যাচ্ছে। হ্যাঁ জেমি অরিজিনালি শর্ট পিস, একটু লং কোর্স আর কি। এটা একটু হাইব্রিড আর কি। হাইব্রিড। ও আচ্ছা। ক্রস আছে। হ্যাঁ জেমি আমার কাছে আসবে এখন। এই দাঁড়াও, আপনারা দেখেন আর কি মাশাআল্লাহ খুব সুন্দর আর কি। কুকুরগুলো যে এত সুন্দর যা বলার বাহিরে আর কি। আপনারা দেখেন যারা ভিডিওতে দেখতেছেন, খুব দুষ্টামি করে আর কি। হ্যাঁ জেমি, এই জেমি এটা হচ্ছে জেমিদের বাসা নাকি? এটা হচ্ছে জেমিদের বাসা। এটা জেমিদের বাসা। এটা হচ্ছে জেমিদের বাসা আর হচ্ছে জেমি। আচ্ছা ও ভাই যেখানেই থাকে না কেন, ও যদি ডাকে তাহলে ভাইয়ের সারাতে খুব তাড়াতাড়ি আর কি ভাইয়ের কাছে চলে যায় নাকি? এগুলো আমি বাড়িতে যাই না নাকি? আবার ভালো ডিউটি পালন করে, মানে বাসার ভিতরে অপরিচিত কেউ আসলে ওরা ভিতরে ঢুকতে যায় না। হ্যাঁ, অপরিচিত কেউ দেখলে গেটে নিরাপত্তার জন্য নিছেন? পাহাড় আছে। আমার বাসায় কেউ থাকে না, তো পাশের রুম আছে। আর এই যে বাসায় কেউ থাকে না, ওই হিসাবে আর কি দুইটা ছাড়া থাকে। অপরিচিত কেউ থাকলে আর কি জেমি আর টাইসন পাহারা দেয় নাকি? হ্যাঁ পাহাড় আছে, খুব ভালো দায়িত্ব পালন করে। যাক, ওরা ওদের দায়িত্বে অটল আছে। ওদের খাবার হচ্ছে মূলত মুরগি মানুষের যেভাবে রান্না করে খায় ওইভাবে রান্না করে খায়। ওরে বাপ! হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন। হ্যাঁ, সপ্তাহে 400 টাকা মুরগি লাগে। যাক ভাইয়ের এইবার তো অবশ্যই ব্রিডিং এর একটা চিন্তা করতে, তো ব্রিডিং এর ওইরকম আশা করি না আসলে, যেহেতু বয়স অনেক ডিফারেন্স। তো আর এইটা একটু বড়, তো ওই ছেলেটার বয়স অনেক বেশি হয়ে গেছে। বয়স কি সেটা হচ্ছে 5 বছর, আর এটা হচ্ছে আমার কাছে 3.5 মাস। এমনিতে নর্মাল বয়স 2 বছর। ভালো সার্ভিস দিতেছে। হ্যাঁ, ওটা 5-7 বছর হইব। ওটা বয়স আর কি অনেক ছবিও আছে আর কি। অনেক ছবি আছে আমার ভাই, দেখছেন না? এটা অবশ্যই দেখছি করতেছে মনে হয় ওর টিকটক পাগলা। ও টিকটক পাগলা আর কি, ও ডান্স করতেছে দেখেন। চোখটা দেখেন আমার একদম লাল, একদম আগুনের মতো লাল হয়ে আছে আর কি। দেখেন পাখিটা দেখেন, এই ছবি দিলে সেদিকে ঠিক আছে। ক্যামেরা পাখি ছবি দিল আপনার। এটা ভালো লাগে। হ্যাঁ ওই এখন মিঠু মিঠু বলতেছে, আমার কানের সামনে মিঠু মিঠু বলতেছে। ভাই ওকে ট্রেন করেছে, মিঠু মিঠু শিখেছে, তো এখন মিঠু মিঠু বলতেছে।
এই যে মিঠু মিঠু মিঠু। কানে কানে কিছু বলবা? হ্যাঁ মিঠু মিঠু বলতেছে, আমার কানে কানে বলতেছে সাইফুল ভালো না, বুঝছেন? আমার কানে কানে বলতেছে সাইফুল ভালো না, সাইফুল ভালো না বলতেছে আমার কানে কানে। এই পাখি বলতেছে আমি ভালো না। হ্যাঁ, এই আমি ভালো না ঘুমাই কিন্তু মানুষের মতো। এটা এটা আমাদের শুয়ে ঘুমায়। হ্যাঁ শুয়ে ঘুমাই, এটা কিন্তু লাঠি ঘুমাই। ও নিজে নিজেই ঘুমাচ্ছে নাকি? আপনার কাছে এটা কি আপনার কাছে থাকে? হ্যাঁ এটা আমার কাছে এই যে আমি খাই, এই যে এটা ঘুমাই আমি, এই যে এটা হচ্ছে লরির ঘুমানোর স্টাইল আর কি। হ্যাঁ অনেকটা মানুষের মতো। এমনি ঘুমাই, এমনি পার করতে আমি। লরির কালারটা দেখেন আপনারা, লরির কালারটা দেখেন, মাশাল্লাহ ও খুব সুন্দর আর কি। ওর বয়স এখন মাত্র 3 মাস, 3 মাস চলতেছে। ওর কালারটা দেখলে আপনারা সত্যি অসাধারণ একটা পাখি আর কি। তো মাশাল্লাহ। হ্যাঁ, ফ্যামিলি পাখিটা কাহিনী না। আচ্ছা এই পাখিটাই দেখা, দেখেন, দেখেন। এগুলো হচ্ছে সাফওয়ান তানিমের থেকে নেওয়া আমার পাখি আর কি। ইনশাল্লাহ আশা করি খুব ভালো রেজাল্ট পাবো। এগুলো হচ্ছে বাচ্চা, বয়স 4.5 মাস থেকে 5 মাস বয়স আর কি। আর হচ্ছে পাখিগুলো দেখতেছেন আপনারা, সত্যি অসাধারণ লাগতেছে কাছায়। ইনশাল্লাহ এই কিছুদিন পর এগুলোর ভিডিও আসবে, আপডেট আসবে, যেগুলো কালারটা কেমন হয়েছে সব কিছু ঠিকঠাক হবে ইনশাল্লাহ। তখন দেখবেন আপনারা যে আসলে পাখিগুলো সুন্দর কিনা। এখন দেখতে পাচ্ছেন যে পাখিগুলোর কালারটা আমার সামনে অস্থির। সত্যি কালারটা ভালো লাগে। আজকে এখানে আমার পুরো খাবারটা দেয় আর কি, আমার ছোট ভাই অনেক দেয়, অনেক সব কিছু করে, কিন্তু সব ভালো খারাপ সব ওরা দেখতে পারে। আমি একটা বলি 4টায় করে আসি, আইসা করি আর অনেক সব কিছু বাচ্চা আপনি তো বিজনেস করেন নাকি? বিজনেসের পাশাপাশি পাশাপাশি আমি ছোট্ট একটা প্রজেক্ট আছে। নর্মালি সব আর ওই সব কিছু করে। ভাই মূলত এই ভাই হচ্ছে মূলত সব কিছু করে। তো ভাই আপনি এইগুলো দেখাশোনা করেন কীভাবে? সকালবেলা কীভাবে কী করেন? পানি দেয় সকালে, সকালে পানি দেয় 2 টাইম, ধরেন সকালে পানি দেন, এটা এই যে প্রতিদিন আমাদের এখানে সব কিছু দেয়, রেগুলার দেয়, সপ্তাহে 4 দিন। আর দুপুরে একবার দেখেন পাখি নতুন করে, আর রাতে এসে পানি নেওয়ায় মানুষ করে আর কি পাখি ভালো মন্দ আবার আমার ফোন দেওয়া জানায় সব কিছু আছে। হ্যাঁ সব প্রতিদিনের আপডেট প্রতিদিন আমার দেয় আর কি। মূলত আপনি এখানে না থাকার পরও আপনার প্রতিনিয়ত আপডেটটা উনি ভাই হ্যাঁ, দিচ্ছেন। হ্যাঁ, যাই হোক ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ থাকবে। না হ্যাঁ ওই না থাকলে আমার পাখি ভালো হতো না, বাস্তব আমার আপনার শখ আছে কিন্তু সময় নেই। হ্যাঁ সব কাছে সময় নেই, কিন্তু আমার ওই সময় দেওয়ার মতো ওইরকম ইয়ে নাই। তো ওই ও থাকার কারণে কিন্তু পাখি বুকি আর কি দেখা হইতেছে আমার, বা এই যে নতুন করে শুরু করলাম আবার, হ্যাঁ সেটা নতুন করে করলাম আবার ওই সব কিছু দেয়। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আবার আপনার সাথে দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো ভিডিও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।